আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি পাখি ভিডিও। কোকাটেল, লাভবার্ড, বাজবিড়া এবং গুগু আছে এবং তাদের প্যারেন্টস। এখানে দেখতে পাচ্ছেন কোকাটেল আছে, লাভবার্ড আছে, আর আছে আপনার এখানে আছে দুটো বেবি আছে পাখি। এই সাইডে আছে বাজবিড়া পাখি। আহ, আপনারা যারা পাখি প্রেমী, পাখি পছন্দ করেন, তাদের জন্য ভিডিওগুলো। আপনারা সাথে থাকবেন, সাপোর্ট করবেন, আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও